আলাইকুম ভিউয়ার, আমার চ্যানেল দেখবেন, সাবস্ক্রাইব করবেন। যদি ভালো লাগে তাহলে না লাইক শেয়ার করবেন। এটি কিছুদিন পর ডিম দিবে, এখনো দেখিনি। ফার্স্ট ডিম দেবে। এই বাজিকর 4 বছর ধরে পাচ্ছি। এক বছর হবে এই তিনটারই। প্রথমটা বড় দুধ, যেটা এটা ব্ল্যাক আই, রেড আই, এটা ব্ল্যাক আই। দেখছেন, এইটা পাখিটির পায়ে সমস্যা, ভিটামিনের অভাবে এরকম হয়েছে। দুবার ডিম দিয়েছে কিন্তু বাচ্চা তুলতে পারেনি। এটি একবার ডিম দিয়েছিল, বাচ্চা হয়েছিল কিন্তু মেরে ফেলেছে। পরের ডিমগুলো এখানে দিয়েছে, ওর ডিম রয়েছে। দেখছেন, তা দিচ্ছে জোড়াটা আর ওই জোড়াটা। বাজিকর কিন্তু সব পিঞ্চ আছে। দুটি আছে। শেষ। আমার পরে কয়েকদিন পরে আবার ভিডিও করব, দেখাবো আপনাদের।